রেমাকালেঙ্গা এক বিস্ময়কর বনের নাম। এখানে শুধু প্রাণী নয়, লুকিয়ে আছে অসংখ্য বনফুল, ফল আর লতার জগৎ। আজ আমরা দেখব বনের এই সবুজ রত্নগুলোকে, যারা না বলে নিজের ভাষায় কথা বলে। বনসিম। এই যে দেখুন, বনসিম ফুল বনের মাঝে একদম চিমচাম। এই ফুল শুধু রূপেই নয়, বর্ষার পরে সে ফল দিয়েও বনজীবীদের উপকারে আসে। হরিণ পায়া। এটা হরিণ পায়া, নাম শুনলে বোঝা যায় এর গঠন অনেকটা হরিণের খুরের মতো। এটি কবিরাজি ঔষধে ব্যবহৃত হয়। বন আঙ্গুর। বনের কোনায় কোনায় ছড়িয়ে থাকা ছোট ছোট দানা বন আঙ্গুর, পাখিদের প্রিয় খাবার। নিটামলতা। এই নিটামলতা গাছে জড়িয়ে যেন বনের শাড়ি পরে আছে। এর ডাঁট আর ফুল বিশেষ কাজে ব্যবহৃত হয় পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে। বনজুই। বনজুই যেন এক বুনো ভালোবাসার প্রতীক। মিষ্টি গন্ধে মৌমাছিরাও এসে পড়ে মুগ্ধ হয়ে। ঝুনঝুনি ফুল। ঝুনঝুনি ফুল তার পাহাড়ি শব্দে যেন শিশুদের খেলার গান মেলে। নামেই যেন মিষ্টি, তেমনি তার রঙেও। হালুকলতা। হালুকলতা অনেক সময় পুরো গাছকে জড়িয়ে ফেলে। বনের এই আশ্চর্যলতা প্রকৃতির আঁকা এক চিত্রকর্মকর। সাদা কাঞ্চন। সাদা কাঞ্চন শান্তির প্রতীক। বনের ভোরবেলায় এ ফুল যেন কুয়াশার সাথে মিশে যায়। আলকুশি। আলকুশি এক ধরনের লতা, ফুল ও ফল। প্রাচীনকাল থেকে পাহাড়িদের কাছে এটি ছিল রূপ ও ঔষধের প্রতীক। বনহরিণরা। এই ফুলটি বনহরিণরা। সাদার মতো এর রং, কিন্তু এ হলো একেবারে বন্যরূপে। এগুলো তেমনি রহস্যময়। গাছের গায়ে জড়িয়ে থাকা এই গুল্ম ফুল যেন বনের অলংকার। ঝুমকুলতা। এই যে ঝুমকুলতা, তার নামের মতোই দেখতে ঝুমকুর মতো। হালকা হাওয়া দুলে দুলে যেন বনকে গান শোনায়। সোনালু। আর এই সোনালু ফুল সূর্যের রং মেখে থাকা তার পাপড়ি। রেমাকালেঙ্গা যেন বিকেলের আলোয় যেন জ্বলে ওঠে। এগুলি কেবল কয়েকটি নামে মাত্র। রেমাকালেঙ্গা বনে এমন শত শত ফুল, ফল আর লতার জন্ম নেয়, বেঁচে থাকে, আবার হারিয়ে যায়। তাদের রক্ষা করা মানে আমাদের জীবনের রঙগুলো ধরে রাখা। চলুন প্রকৃতিকে ভালোবাসি, সবুজকে বাঁচাই।